त्रिपुरा एफियार्सन ब्लॉग चैनल पक्ष के सबाई के आबार नमस्कार। आज के एक नतून टॉपिक नहीं आलोचना करब। आज के इंडियन इम्पोर्टेंट बुक्स और ऑथर्स नहीं आलोचना करब। ठीक है, जोगली परीक्षाते हमारे आसे अपना जो एग्जामे त्रिपुरा जो एग्जामे अपनी पे जा दोटा थे तीनटा क्वेश्चन थकबी परीक्षाते। ठीक है, तो इम्पोर्टेंट फॉर त्रिपुरा कम्पिटिटिव एग्जाम इम्पोर्टेंट जगह कम्पिटिटिव एग्जाम हो सामने हमारे की एग्जाम आज आईसीडीएस सुपरवाइजर एग्जाम आज एल डिस्ट्रिक्ट कम टाइप स्टेट एग्जाम आज गुमती डिस्ट्रिक्ट जो फैमिली कोर्टर एग्जाम ताछाड़ा त्रिपुरा पुलिस जो एग्जाम ताछाड़ा मिसलिनियस पोस्टगुली जो एग्जाम सबगुलिर खूब इम्पोर्टेंट कारण बुक परीक्षा आस। ठीक है, मिनिमाम दुटा बुकर नाम आसबे। तो हमें बेचे एने इम्पोर्टेंट बुकगुली जेगुली परीक्षा आसबे एखान आशा करी तुम्हारा एखान एखान सबगुली क्वेश्चन पे जाए। इटार पीडिएफ तुम्हारे टेलिग्राम ग्रुपे दिए देव एखान तुम्हारा पे जा। ठीक है, तो चलो स्टार्ट करी आज के भिडियो। आजकल प्रथम बुक जेटा से हलो माई जार्नी ट्रांसफर्मिंग ड्रीम्स इंटू एक्शंस। तो बुकटी लिखे रेखार डॉक्टर एपीजे अब्दुल कलम। ठीक है, एपीजे अब्दुल कलम बुकटर नाम हलो माई जार्नी ट्रांसफर्मिंग ड्रीम्स इंटू एक्शन। ठीक है, तो अनेकगुलि बुक मोटामुटी सातटा बुक एने सातटा बुक सिक्सटी अब एखे टोटाल बुक आछाड़ा जे बुकगुलि प्राइज जीते वहीगुलि एने। तो बेसि इम्पोर्टेंट जगह रिसेंट बुक यगल लास्टे दिए। ठीक है, तो पूरा भिडियो देखते हो तुम्हारा आशा करी परीक्षा के एक क्वेश्चन पे जा। ठीक है, तो नेक्स्ट बुकर नाम जेटा मेघदूतम जेटा कि लिखे कालिदासा। खूब इम्पोर्टेंट बुक सबगुली बुक खूब इम्पोर्टेंट एखान पे जा। तो मेघदूतम बुकर नाम के मेघदूतम बुकटा के लिखे राइटर कालिदासा। तो पंचतंत्र ये परीक्षा तो अलरेडी एस गए जो हमारे धर्मनगर फैमिली कोर्ट एग्जाम होने तो विष्णु शर्मा। ठीक है, ए रकम ही आसबे आबारो। तो बुकगुलिर नाम जाना दरकार, एक रिसेंट आसबे एक हिस्टोरिकल बुक आसबे दो रकम बुक आसे। ठीक है, तो प्लेइंग इट माई मे प्लेइंग इट माई वे अटोबायोग्राफी ये कार सचिन तेंदुलकर। ठीक है, और बरिया मजुमदार यार हलन राइटर प्लेइंग इट माई वे ये सचिन तेंदुलकर बायोग्राफी नहीं बनाना हो। तो ये लिखे बरिया मजुमदार और सचिन तेंदुलकर दोनों जन मिले। ठीक है, तो बुकटा खूब इम्पोर्टेंट बुक ताछाड़ा कि बुक आज पाँच नम्बर बुक जो विसर्जना विसर्जना बुकटी लिखे रवीन्द्रनाथ ठाकुर जेटा विसर्जन बी। ठीक है, खूब इम्पोर्टेंट बुक ये परीक्षा आसते परे रवीन्द्रनाथ ठाकुर बुक रवीन्द्रनाथ ठाकुर बुकर नाम। आबुल फजलर एक बुक आज आईनी अकबरी जेटा अकबर नामा अकबर नामा जो बुकटी एटे रईटर हलन आबुल फजल। खूब इम्पोर्टेंट बुक स्टार्ट दिए रखें एखान पाबें। तरपर हितुपदेश लिखे के नरयना पंडित। ठीक है, नरयना पंडित हलन बुकटार रईटर। ठीक है, खूब इम्पोर्टेंट। नेक्स्ट मुद्रा रक्षस बोटार राइटर के विशाखा दत्त। ठीक है, विशाखा दत्त हलन राइटर खूब इम्पोर्टेंट बुक ये अपने स्टार्ट दिए रखते। प्रेम वधिका लिखे के राइटर रक्षण। ठीक है, सबगुली बुक अपनी मुखस्त कर दिए देव पीडिएफ। नेचुरल हिस्ट्री लिखे राइटर के प्रिन। ठीक है, तरपर आज तिला लिखे अर्थशास्त्र। भगवत गीता लिखे वेद व्यास। ठीक है, वेद व्यास लिखे भगवद गीता। ताछाड़ा महाभारत जीता महाभारत कहनी जीता इटा लिखे वेद व्यास। ठीक है, भगवद गीता महाभारत महाभारत लिखे वेद व्यास। ताछाड़ा जे बुद्ध चरितम लिखे अश्व घोष। ठीक है, ये हिस्टोरिकल बुक एखान एक पाबें और एक रिसेंट बुक तो दूटा क्वेश्चन थकबे कारण हमारे जो एकश नम्बर क्वेश्चन हो करंट अफेयर्स ओखने बुक थकबे। ठीक है, कल्चरल जो क्वेश्चन थे ओखने बुक थकबे। तो एक हिस्टोरिकल बुक एक रिसेंट बुक थकबे। तो गीत गोविंद लिखे जयदेव। ठीक है, जयदेव लिखे गीत गोविंद। तरपर नेक्स्ट बुकटार नाम हलो कदमबाड़ी। ठीक है, कदमबाड़ी लिखे बाना भाट। ठीक है, बाना भाट लिखे कदमबाड़ी। तरपर नेक्स्ट बुक रघुवंशम लिखे कालिदासा। खूब इम्पोर्टेंट बुक कालिदासा सबगुली बुक ही खूब इम्पोर्टेंट। तपर अमरकोश लिखे अमर सिंह। ठीक है, खूब इम्पोर्टेंट बुक अमर सिंह। तपर हुमायूनामा लिखे गुलबदन बेगम। ठीक है, गुलबदन बेगम लिखे हुमायूनामा। ठीक है, तपर नेक्स्ट बुक आनटोल्ड स्टोरी। आनटोल्ड स्टोरी लिखे के कार आनटोल्ड स्टोरी कन्फ्रंटेशन उइथ पाकिस्तान। आनटोल्ड स्टोरी कन्फ्रंटेशन उइथ पाकिस्तान ये लिखे बी एम कल। ठीक है, खूब इम्पोर्टेंट बुक इट। तपर आनहैपी इंडिया आनहैपी लिखे लाला लाजपत राय। यहाँ खूब इम्पोर्टेंट बुक आनहैपी इंडिया हिस्टोरिकल बुक। हिंदुइजम खूब ही खूब इम्पोर्टेंट बुक लिखे नीरज चंद्र चौधरी। इट खूब इम्पोर्टेंट। तपर रंगभूमि रंगभूमि लिखे के मुंशी प्रेमचंद। ठीक है, तपर डिवाइन लाइफ
तेईस नम्बर बुक डिवाइन लाइफ लिखे स्वामी शिवानंद। ठीक है, स्वामी शिवानंद लिखे डिवाइन लाइफ। तर पद्मावत, पद्मावत खूब इम्पोर्टेंट बुक। पद्मावत कि लिखे मालिक मोहम्मद जयासी, खुबी खुबी खूब इम्पोर्टेंट बुक। ठीक है, तरपे सुरसागर लिखे सूरदास, खूब इम्पोर्टेंट बुक। द लाइफ अफ डिवाइन एस एस ऑन द गीता, ठीक है, एस एस ऑन द गीता बोट लिखे श्री अरबिंद। ठीक है, अरबिंद लिखे द लाइफ डिवाइन एस एस ऑन द गीता। तरपे माई एक्सपिरियंस उथथ ट्रुथ लिखे एम के गांधी, एम के गांधी लिखे माई एक्सपिरियंस उथथ ट्रुथ। ठीक है, तरपर द डार्क रूम मालगुरिडिस, खुबी खूब इम्पोर्टेंट बुक मालगुरिडिस, लिखे के आर के नारायण। ठीक है, एट खूब इम्पोर्टेंट बुक मालगुरिडिस, तो ये स्टार्ट दिए रखते मालगुरिडिस आसते परे। इंडियन फिजिओलजी, ठीक है, इंडियन फिजिओलजी बोटा के लिखे डॉक्टर सर्वेपल्ली। ठीक है, सर्वेपल्ली लिखे इंडियन फिजिओलजी। ठीक है, तरपर द हिंदू व्यू अफ लाइफ लिखे राधाकृष्णन। ठीक है, राधाकृष्णन लिखे द हिंदू व्यू अफ लाइफ। ठीक है, खूब इम्पोर्टेंट बुक। तरपर 29 नम्बर गोल्डन थ्रेशोल्ड ब्रोकन विंग्स लिखे सरोजिनी नायडू, सरोजिनी नायडू सबगुली बुक खूब इम्पोर्टेंट, तो ये बुक खूब इम्पोर्टेंट। तरपर दादा कमरेड, दादा कमरेड बुटी लिखे यशपाल। भारत भारती के लिखे मिथिली शरण गुप्त। ठीक है, এটা খুব ভালো একটা বুক। তারপর সকরম বিন্দার লিখেছেন বিজয় টেন্ডুলকর। অগ্নিবীণা লিখেছেন কাজী নজরুল ইসলাম, তো এই বুকটা খুবই ইম্পর্টেন্ট, কাজী নজরুল ইসলামের এই বুকটা অগ্নিবীণা। ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট বুক। তারপর ইটার্নাল ইন্ডিয়া লিখেছে ইন্দিরা গান্ধী। ঠিক আছে, ইন্দিরা গান্ধী লিখেছেন ইটার্নাল ইন্ডিয়া। ঠিক আছে, এটাও খুব ইম্পর্টেন্ট বুক, কারণ পলিটিক্যাল যে বুকগুলি আছে, পলিটিক্যাল যারা না তারা যে বুকটি লেখে, তো পলিটিক্যাল যে কোনো মিনিস্টার যদি কোনো বুক লেখে থাকে ওইগুলো খুবই ইম্পর্টেন্ট। ইন্দিরা গান্ধীর যে বুকটা আছে ইটার্নাল ইন্ডিয়া, এটাও খুব ইম্পর্টেন্ট বুক। তারপর রবীন্দ্রনাথ ঠাকুরের সবগুলি বুক ইম্পর্টেন্ট, তার একটা গীতাঞ্জলি রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, এটা খুব ইম্পর্টেন্ট বুক। ঠিক আছে, এটাও স্টার্ট দিয়ে রাখতে পারেন। তো 36 নম্বর ইন্ডিয়া দ্য ক্রিটিক্যাল ইয়ার্স লিখেছে কুলদীপ নায়ার। ঠিক আছে, এই বইটাও আমার রাখবেন। কুলি মুল্ক রাজ আনন্দ, ঠিক আছে, মুল্ক রাজ আনন্দ লিখেছেন কুলি। ঝাঁসি কি রানী খুবই ইম্পর্টেন্ট বুক, স্টার্ট দিয়ে রাখুন। বিন্দবান লাল বর্মা, ঠিক আছে, বৃন্দাবন লাল বর্মা লিখেছেন ঝাঁসি কি রানী। তারপর চিত্রলেখা, চিত্রলেখা লিখেছেন ভগবতী চরণ বর্মা, খুবই ইম্পর্টেন্ট বুক চিত্রলেখা ভগবতী চরণ বর্মা। দেখুন সবগুলি বুক খুব ইম্পর্টেন্ট, আমি বেছে বেছে এনেছি, তো সবগুলি ঠাটা মুখস্থ করে নেবেন। ময়লা অঞ্চল, হ্যাঁ ঠিক আছে, ময়লা অঞ্চল লিখেছে পানিশ্বর নাথ। ঠিক আছে, পানিশ্বর নাথ লিখেছেন ময়লা অঞ্চল। সৌরভ গাঙ্গুলি দ্য মহারাজা অফ ক্রিকেট কে লিখেছেন দেবশ্রী দত্ত, খুবই ইম্পর্টেন্ট বুক সৌরভ গাঙ্গুলি দ্য মহারাজা অফ ক্রিকেট। ঠিক আছে, এটা একটা খুব ভালো বুক। দ্য রেস অফ মাই লাইফ লিখেছেন মিকা সিং, খুবই খুবই ইম্পর্টেন্ট বুক, স্টার্ট দিয়ে রাখুন। দ্য রেস অফ মাই লাইফ, ঠিক আছে, ডিফেন্সের কোশ্চেনের মধ্যে এটা দিতে পারে, ত্রিপুরা পুলিশের কোশ্চেনের মধ্যে দ্য রেস অফ মাই লাইফ। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, বর্ন অ্যাগেন অন দ্য মাউন্টেন এ স্টোরি অফ লুজিং এভরিথিং অ্যান্ড ফাইন্ডিং আই লিখেছে অরুণিমা সিনহা। ঠিক আছে, তারপর মঞ্জিলো সে জাদা সফর, মঞ্জিলো সে জাদা সফর লিখেছে ভিপি সিং। ঠিক আছে, দ্য থ্রি মিস্টেক ইন মাই লাইফ চিতান ভগত, খুবই ইম্পর্টেন্ট বুক, আমরা থ্রি ইয়ার্স যেটা লিখেছি, থ্রি ইয়ার্সের যে বইটা, তো এটা থেকে এটা আমরা মুভিটা লেখা হয়েছে, এই বই এই বুক থেকে মুভিটা লেখা হয়েছে। ঠিক আছে, থ্রি দ্য থ্রি মিস্টেক্স ইন মাই লাইফ। তারপর দ্য ড্রামাটিক ডিকেট দ্য ইন্দিরা গান্ধী ইয়ার্স প্রণব মুখার্জি। ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট বুক প্রণব মুখার্জির বুক, তো এটা খুবই খুবই ইম্পর্টেন্ট, দ্য ড্রামাটিক ডিকেট দ্য ইন্ডিয়ান ইন্দিরা গান্ধী ইয়ার্স। ঠিক আছে, তারপর এন্ড দেন ওয়ান ডে নাসিরুদ্দিন শাহ লিখেছেন এটা। তাছাড়া নেক্সট কি 48 নাম্বার বুক যেটা খুবই ইম্পর্টেন্ট, ইগনিটেড মাইন্ডস উইং অন ফায়ার উইংস অফ ফায়ার গাইডিং সোলস। ঠিক আছে, লিখেছেন ডক্টর এপিজে আব্দুল কালাম, খুবই ইম্পর্টেন্ট ডক্টর এপিজে আব্দুল কালাম বুকগুলি সবগুলি ইম্পর্টেন্ট। এনভিশনিং অ্যান্ড এম্পাওয়ার্ড নেশন, এনভিশনিং অ্যান্ড এম্পাওয়ার্ড নেশন লিখেছেন ডক্টর এপিজে আব্দুল কালাম, এটা খুব ইম্পর্টেন্ট বুক। কর্মযোদ্ধা, কর্মযোদ্ধা গ্রন্থ, কর্মযোদ্ধা গ্রন্থ অমিত শাহ ক্যাবিনেট 2020 লিখেছেন বইটা, ক্যাবিনেট মিনিস্টার যখন ছিলেন, তো এটা খুবই খুবই ইম্পর্টেন্ট বুক, কত যতগুলি স্টার পারা দিয়ে রাখুন কর্মযোদ্ধা গ্রন্থ। ঠিক আছে, এগুলি রিসেন্ট বুকের মধ্যে পড়ে, এখন যেগুলি আসবে সবগুলি রিসেন্ট বুক। ঠিক আছে, 2020-এর 2021-এর 2019-এর মধ্যে। তারপর দ্য এ কমেন্টারি অ্যান্ড ডাইজেস্ট অন দ্য ইয়ার অ্যাক্ট 1981। ঠিক আছে, আগেরগুলি হিস্টোরিক্যাল বুক ছিল, এগুলি এখন রিসেন্ট, ডক্টর কে
ডক্টর কে খান্দালওয়াল লিখেছেন এ কমেন্টারি অ্যান্ড ডাইজেস্ট অন দ্য ইয়ার অ্যাক্ট 1981, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট বুক। তো প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়া লিখেছেন করোনা স্টাডিজ সিরিজ, ঠিক আছে, করোনা এসেছিলো যখন 2019 তখন এটা নিয়ে একটা বুক লেওয়া হয়েছে করোনা স্টাডিজ সিরিজ, এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া থেকে প্রেস ট্রাস্ট থেকে এটাকে রিলিজ করা হয়েছে, ঠিক আছে, প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়া, খুবই ইম্পর্টেন্ট বুক, কারণ এটা তীব্রভাবে ভারত কোম্পানি থেকে ছাড়া হয়েছে। লেজেন্ড ইম্পর্টেন্ট বুক, লেজেন্ড অফ সুহেল দেব, দ্য কিং হু সেভড ইন্ডিয়া, অমিশ ত্রিপাঠি, ঠিক আছে, অমিশ ত্রিপাঠির বইটা, এটা ইম্পর্টেন্ট। তো MYB-র যেটা ওয়ান ইয়ার অফ মোদিজ 2.0 টুয়ার্ডস এ সেলফ রিলায়েন্ট ইন্ডিয়া ই বুকলেট, ঠিক আছে, তো এটাও খুব ইম্পর্টেন্ট বুক। তো এটাও মোদি গভর্নমেন্ট যে দ্বারা এটা লঞ্চ করা হয়েছে, ঠিক আছে, ওয়ান ইয়ার অফ মোদি 2.0 টুয়ার্ডস এ সেলফ রিলায়েন্ট ইন্ডিয়া, ঠিক আছে। তো নেক্সট বুক ক্রনিকলস অফ চেঞ্জ চ্যাম্পিয়ন্স, ঠিক আছে, ক্রনিকলস অফ চেঞ্জ চ্যাম্পিয়ন্স লিখেছে স্মৃতি জুবিন ইরানি, ঠিক আছে, স্মৃতি জুবিন ইরানি লিখেছেন ক্রনিকলস অফ চেঞ্জ চ্যাম্পিয়ন্স, এটাও খুবই ইম্পর্টেন্ট বুক, ঠিক আছে, এটাও খুবই ইম্পর্টেন্ট বুক মোদির বুকটা, ঠিক আছে। নেক্সট যেটা 56 নাম্বার, দ্য বুমসবাড়ি অ্যান্থোলজি অফ গ্রেট ইন্ডিয়ান পোয়েম, দ্য বুমসবাড়ি অ্যান্থোলজি অফ গ্রেট ইন্ডিয়ান পোয়েমস লিখেছেন অভয়কে, ঠিক আছে। তারপর যেটা শাটলিং টু দ্য টপ, দ্য স্টোরি অফ পিভি সিন্ধু, খুবই ইম্পর্টেন্ট বুক, এটাও স্টার্ট দিয়ে রাখুন, পিভি সিন্ধুর বায়োগ্রাফি খেলা নিয়ে পিভি সিন্ধুর কাহিনীটাতে আছে বুকটার মধ্যে, দ্য স্টোরি অফ পিভি সিন্ধু লিখেছেন ভি কৃষ্ণমূরতি, ঠিক আছে, ভি কৃষ্ণমূরতি লিখেছেন দ্য স্টোরি অফ পি সিন্ধু। তারপর ঠিক আছে বিজয়ন্তাদ কার্গিল দ্য লাইফ অফ এ কার্গিল ওয়ার হিরো, তো দ্য লাইফ অফ এ কার্গিল ওয়ার হিরো এই বইটা লিখেছেন ভিএন থাপার এবং নেহা ত্রিবেদী, ঠিক আছে, এই বইটাও খুবই ইম্পর্টেন্ট বুক, শ্রদ্ধে রাখুন, ঠিক আছে, ওয়ার নিয়ে ডিফেন্সের পরীক্ষাতে খুব ইম্পর্টেন্ট। তো লিসেনিং লার্নিং অ্যান্ড লিডিং ভেঙ্কিয়া নাইডু, এটাও খুবই ইম্পর্টেন্ট বুক, ঠিক আছে। কোর্স অফ ইন্ডিয়া রঞ্জন গগৈ, খুবই ইম্পর্টেন্ট রঞ্জন গগৈর বুকটা, আপনি স্টার্ট দিয়ে রাখতে পারুন কোর্স অফ ইন্ডিয়া, ঠিক আছে। তো এটি হলো স্পেশাল সিক্সটি যে বুকগুলি অথর সহ নাম দিয়ে দিয়েছি, এখান থেকে একটা বুক পেয়ে যাবেন, ঠিক আছে। তো যে আরগুলি যেটি আমাদের জানা দরকার, মেইন বুকার প্রাইজ যেটা উইনিং এবার হয়েছিল 2020-এর মেইন বুকার প্রাইজ উইনিংয়ের কোন বইটি পেয়েছিল এটা দেখা দরকার, যেটা বুক মিল্কম্যান, ঠিক আছে, আন্না বার্নস পেয়েছেন ব্রিফ হিস্টোরি অফ সেভেন কিলিংস, ঠিক আছে, এই ব্রিফ হিস্টোরি অফ সেভেন কিলিংস পেয়েছেন মার্লন জেমস, দ্য শেল আউট পেয়েছেন পল বিউটি, ঠিক আছে, পল বিউটি পেয়েছেন দ্য শেল আউট, ঠিক আছে, দ্য সেন্স অফ এন এন্ডিং জুলিয়ান বার্নস পেয়েছেন, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট বুক। ব্রিঙ্গিং অফ দ্য বডিস পেয়েছে যে বইটা রাইটার ছিলেন হিলারি মেন্টাল, ঠিক আছে, হিলারি মেন্টাল পেয়েছিলেন ব্রিংস অফ দ্য বডিস বইটার জন্য মেন বুকার প্রাইজ পুরস্কার পেয়েছিলেন। তো তার হচ্ছে লিঙ্কন ইন দ্য বার্দো জিওস সান্ডার্স, ঠিক আছে, উনি পেয়েছেন এই বুকটি লেখার জন্য। নেরো রুট টু দ্য ডিপ নর্থ রিচার্ড ফ্ল্যানাগান, ঠিক আছে, তো এটা বুকার প্রাইজ উইনিং বুক, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট বুক। তো এই বুকগুলি সবগুলি ইম্পর্টেন্ট বুক, সবগুলি ঠাট্টা মুখস্থ করে রাখবেন, ঠিক আছে। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, সবগুলি বুক নাম দিয়ে দিয়েছি, প্রথমে হিস্টোরিক্যাল বুকগুলি পাবেন, তারপর রিসেন্ট বুকগুলি, তারপর যে বুকার প্রাইজ উইনার বুকগুলি, ঠিক আছে। তো আরেকটা পার্ট আসবে যেগুলি আরও ইম্পর্টেন্ট, যেগুলি রিসেন্ট বুক, ঠিক আছে, 2021-এর 2022-এর এখন পর্যন্ত যা এসেছে, ঠিক আছে। তো এই বলে আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি, সবাই ভালো থাকুন, নমস্কার, আর ভালো লাগলে আমাদের কন্টেন্টগুলি ভালো লাগলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, নমস্কার।